এই যে এই গাছে কি ফাঁসি নিয়েছিল? হ্যাঁ, সেই গাছটা এটা। ওটা নেয় নাই, কেউ নেয় নাই। আমার পিছনে অনেক খুদে বন্ধুরা রয়েছে। ভয়ানক একটা জায়গা। আসসালামু আলাইকুম বন্ধুরা, নেচার ট্রাভেল বিডির নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম টাঙ্গাইল সদর উপজেলার অলয়া ভবানীতে অবস্থিত অলয়া জমিদার বাড়িতে। এই অলয়া জমিদার বাড়িটি প্রায় 222 বছরের পুরাতন একটি জমিদার বাড়ি। বন্ধুরা, এখন আমরা এই পুরা জমিদার বাড়িটা আজকে আমরা সারাদিন আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলেন তাহলে শুরু করি। অলয়া জমিদার বাড়িটিতে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে। টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ড থেকে সোজা যেতে হবে টাঙ্গাইল বেবি স্ট্যান্ডে। বেবি স্ট্যান্ড থেকে সিএনজি বা অটো করে সোজা একটু এগিয়ে গেলে দেখতে পারবেন সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ। এই কলেজের সামনে দিয়ে সোজা একটু এগিয়ে গেলেই পৌঁছে যাবেন অলয়া জমিদার বাড়িটিতে। তোমাদের বাসা কি এই জায়গায়? তোমার নাম কি? আমার নাম সুয়া। আমার নাম সাব্বি। এই আইতে কেউ কোন লোকজন লেবুতে যাওয়া সাহস পায় না। কেন? একজন মানুষ মারা গেছে ফাঁসি নিয়ে। একজন লোক এই জায়গায় ফাঁসি নিয়ে মারা গেছে। ভিতরে ঢুকছে আইতে আর বাইরে নেই। চলেন এখন আমরা এটার ভিতর প্রবেশ করি। আজকে অলয়া জমিদার বাড়ি ভ্রমণ সঙ্গী হিসেবে আছে বন্ধু মামুন। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের 222 বছর আগে অলয়া রাজবাড়ি। আরেকজন আছে আমার সাথে শাওন। আরেকজন হচ্ছে আমার ক্লোজ ছোট ভাই রিফাত। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি অলয়া জমিদার বাড়ি। সেখানে 200 বছর আগের একটি বাড়ি, অনেক ভয়ানক ভোতরে পরিবেশ। আমরা এই বাড়ির ইতিহাস সম্পর্কে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই কাঠের জানালাগুলা কত সুন্দরভাবে এখনো রয়েছে অক্ষত অবস্থায়। তো পুরো রাজবাড়ির বিভিন্ন জায়গায় ইট বালিগুলো খসে পড়ে গিয়েছে। সিমেন্টের যে আস্তরণ করা ছিল ওইগুলা পরে এখন ইটগুলো বেরিয়ে এসেছে। তো এভাবে অবহেলায় পড়ে আছে এই অলয়া রাজবাড়িটি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত পরিত্যক্ত জায়গাটা। এটা স্থানীয় এই ছোট ভাই, তারা আমাদেরকে উপরে নেওয়ার রাস্তা দেখাচ্ছে। চলো, কোন দিক দিয়ে যাইতে হবে? এইদিকে না? চলো দেখা যাক। এই যে সিঁড়িটা দেখেন বন্ধুরা, তো এই সিঁড়ি দিয়ে এখন আমরা উপরে উঠতেছি। দেখেন বন্ধুরা, ওয়াও, কিরকম একটা অবস্থা দেখতেই পাচ্ছেন। একদম ভয়ানক একটা জায়গা। ছাদের উপরে এই অবস্থা দেখতেই পাচ্ছেন। একদম জঙ্গলে ছাদটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন এইটা আমরা টপকাবো। যাও। তো আমরা এখন এই সাইডে এসে বললাম, দেখতেই পাচ্ছেন। তো এটার সাইডে যদি দেখাই, দেখেন তো এটা হচ্ছে ভূমি অফিস।
এই জমিদার বাড়ির একটি অংশ শুধুমাত্র ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে, আর বাকি সব অংশগুলো কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে। তো এখন আমরা এই জায়গায় চলে আসলাম। বাড়ির বিভিন্ন নকশা দেখতে পাচ্ছেন, এটা কি সুন্দর কাঠ দিয়ে এইরকম একটা বারান্দার চারদিকে ঘেরাও করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর বারান্দার এই জায়গায় রেলিং এ হয়তো অন্য কিছু ব্যবহার করা হতো, তো এখন এটা বর্তমানে নেই দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কাঠের একটা লম্বা। এখন আমরা দোতলার উপরে, তো এটা হচ্ছে এই রাজবাড়িটা। দেখতে পাচ্ছেন পরিত্যক্ত রুম এটা আছে, দেখেন এটা পরিত্যক্ত রুম। ভিতরে আর একটা দরজা আছে। বন্ধুরা এখন আমরা আপনাদেরকে আবার ওই সাইডে নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পারলেন যে এই ছাদে কি রকম জঙ্গল, একদম ঘন বন জঙ্গল হয়ে গেছে, মনে হচ্ছে যেন অ্যামাজন বনে চলে আসলাম। এখন আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। হ্যাঁ কই কই এই যে এই গাছে কি ফাঁসি নিয়েছিল? হ্যাঁ সেই গাছটা এটা। এই যে বাবু শোনো, যে এই গাছ যে দেখতে পাচ্ছি আমরা, তো এই গাছে কি ফাঁসি নিয়ে মারা গেছিল লোকটা? তো বন্ধুরা দেখেন এই ছাদের একটা অংশ এই জায়গায় ভেঙে গেছে। গাছের শিকড়গুলা কিভাবে দেওয়ালগুলাকে পেঁচিয়ে রেখেছে। দেখেন অনেকটাই খারাপ, একদম উঁচু একটা জায়গা। প্রায় 18 শতকে জমিদার শচীনাথ রায়চৌধুরী বর্তমান টাঙ্গাইল সদরের পৌরসভা এলাকায় 132 শতাংশ জমির উপর এই অলওয়া জমিদার বাড়িটি স্থাপন করেন। এরপর বংশ পরম্পরায় জমিদার বংশধররা এখানে জমিদারি পরিচালনা করতে থাকেন। একসময় জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। আবশ্যক পরিত্যক্ত হওয়ার দীর্ঘ কয়েক বছর পর বাড়িটির কিছু অংশে বাংলাদেশ সরকার 1980 সাল থেকে এখন পর্যন্ত স্থানীয় ভূমি অফিস হিসেবে ব্যবহার করে আসতেছেন। বাকি অংশ এখন প্রায় ধ্বংসের মুখে। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন কনকলতা রায়চৌধুরী। তিনি তার পরিবার নিয়ে 1950 সালে ভারতে চলে যান। তো বন্ধুরা এটা হচ্ছে রাজাদের ব্যবহৃত টয়লেট। তো তারা এই জায়গায় তাদের প্রাকৃতিক কাজগুলো সারতেন। তো এখন আমরা এইদিকে যাচ্ছি। দেখেন এই
বাড়ির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব নকশা কারুকাজ। দেয়ালে এই ভবনটির চারপাশে এরকম রয়েছে। তো বন্ধুরা দেখেন এই যে এটার ছাদটা একদম খসে পড়ে গেছে এই জায়গায়, দেখতেই পাচ্ছেন। তো এখন এই সামনে আপনাদেরকে নিয়ে যায়, দেখেন এই জায়গায় কিভাবে ভবনটির ভিতরে জঙ্গলের এই শিকড় বাকড় গুলা এসে পড়েছে। একদম পুরা এই দেওয়াল জুড়ে এই গাছের বট গাছের লতা শিকড়গুলো পেঁচিয়ে রয়েছে, দেখেন। আমরা এই দিক দিয়ে আসলাম, তো এই দিক দিয়ে আসার পর দেখেন এই জায়গায় একটা আমরা গেটের মতো কিছু একটা দেখতে পাচ্ছি। তো এখন আমরা একটু এইদিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক এই জায়গায় আমরা কি দেখি। এই ঘরটা দেখেন একবারে পুরা কিন্তু গাছের নিয়ন্ত্রণ আছে এই ভবনটি। এই ভবনের ঠিক এই পাশেই তো এইরকম একটা কূপ, পানির কূপ দেখতে পাচ্ছি। এই জায়গা থেকে তারা সুপেয় পানি পান করতেন এই কুয়া থেকে। এখন এটা পরিত্যক্ত, আর কুয়াতে পানি নেই। অযত্ন ও অবহেলায় জীর্ণ শীর্ণ হয়ে পড়ে আছে, পরিচর্যা না থাকায় এখন প্রায় অনেকটা ধ্বংসের মুখে এই অলয়া জমিদার বাড়িটি। বন্ধুরা এই জমিদার বাড়ির পাশেই এইরকম পুকুর রয়েছে দুটো। তো এটার মধ্যে কি থাকে ভাই? মালপুহরি। মালপুহরি মানে কি বোঝায়? কি এটা? মানে ভূত। ভূত এটা? হ্যাঁ। এই পাগারে অনেক সোনামোহর আছে। সোনামোহর মানে এটা এই লোকজনে কি দেখছে নাকি? দেখছে, অনেক জায়গায় দেখছে। তুমি জানলা কিভাবে, মানে এই জায়গায় যে আছে এরকম ভূত টুত আছে? আমার নানু আসল নানুই বলছে। তোমার নানুই বলছে এই জায়গায়? তো বন্ধুরা এখানকার ছোট বন্ধুরা বলতেছে, ক্ষুদে বন্ধুরা, তো তারা বলতেছে যে এই জায়গায় নাকি ভূত আছে, আবার নাকি স্বর্ণের কি বললা? স্বর্ণের মোহর উঠে এই জায়গায়। ওই স্বর্ণের মোহর গুলা কি স্বর্ণের মোহরের কলসি জিন্দা ইন্দাই করে সিকল দেয়, যে ধরে তারে টানতে না যায়, তারে টানতে নিয়ে যায়। তো এটা কি এই এলাকার লোকজন দেখছে ওই স্বর্ণের মোহর? অনেকজনে দেখছে না? ওটা নেয় নাই, কেউ নেয় নাই। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন এই পুকুরটি নিয়ে অনেক লোক কথা প্রচলিত আছে, অনেক ভৌতিক কথা প্রচলিত আছে। তো এটার সত্যতা আমরা জানি না। তো এই জায়গাটা কিন্তু এমনি সত্যি খুবই ভুতুরে। তো আপনারা তা এই বাড়িটা দেখেই বুঝতে পারতেছেন। তো বন্ধুরা এই অলয়া বাড়ির ঠিক পূর্ব সাইডে তো এইরকম একটা পুকুর রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পুকুরটা মোটামুটি অনেক বিশাল বড়। তোরা দেখেন কত বড় একটা সাপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধুরা সাপ, এটা পুকুরে থাকে। তো এই জমিদার বাড়ির পাশেই এই বড় পুকুরে আমরা এই ধুরা সাপ দেখতে পেলাম। তো দেখেন অনেক মোটা, কিন্তু আমি কিন্তু এটা অনেক দূর থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি আর একটু আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখেন দেখেন কত বড় একটা সাপ, ধুরা সাপ। এর গায়ে হলুদ কালো ডোরা কাটা দাগ। তো বন্ধুরা এখন আমরা আপনাদেরকে অলয়া রাজবাড়িটি দেখালাম। তো দেখতেই পারলেন যে খুব একটা বিশাল বড় নয়। তো এর জন্য আমরা আপনাদেরকে যতটুকু পারলাম ততটুকু দেখালাম। তো এখন আমরা যাচ্ছি এই গ্রামের আশেপাশ দিয়ে একটু বেড়ানোর জন্য। তো ওই গ্রামের আশেপাশের যে প্রাকৃতিক পরিবেশ আছে তো ওইগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমি একটু বলতে চাই, দেখেন আমার পিছনে অনেক ক্ষুদে বন্ধুরা রয়েছে, দেখতে পাচ্ছেন। ক্ষুদে বন্ধুরা তোমরা ভিউয়ার্সদেরকে হাই দাও। হাই। তো দেখতে পাচ্ছেন, তো ওরা আমাদের সাথে যুক্ত হয়েছিল, যে আমরা যতক্ষণ এই জায়গায় ভিডিও করতেছিলাম ততক্ষণ ওরা আমাদের সাথেই ছিল।
তো ওদের সাথে আমাদের অনেক একটা ভালো লাগা ভালোবাসা কাজ করতেছে। তো এখন ওদেরকে ছেড়ে আমরা চলে যাচ্ছি। তো ওদের জন্য অনেক আমাদের মায়া লাগবে। তো তোমরা সবাই ভালো থাকবে, হ্যাঁ ঠিক আছে না ইনশাআল্লাহ? সবাই পড়াশোনা করবে তো? হ্যাঁ ঠিক আছে, আচ্ছা গুড। নেচার ট্রাভেল